মনোবীক্ষণ পলিক্লিনিক, চিকিৎসার জগতে এক দশক। এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু একসাথে তলায়। ফোন করুন 7477999515 এই নম্বরে। মঙ্গলবার সকালে সুতিতে ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো বিশেষ চাহিদা সম্পন্ন এক তরুণের। মঙ্গলবারে দুর্ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় সুতির গোপালগঞ্জ এলাকায়। আপনার আনন্দে আমাদের উদযাপন। বিয়ে হোক বা পার্টি, বহরমপুরে এবার লাক্সারি ব্যাঙ্কোয়েট হল অ্যাট গোল্ডেন রিট্রিট। জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট, আছে স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট। সুতিতে ট্রেনের ধাক্কায় প্রাণ গেল বিশেষ চাহিদা সম্পন্ন এক তরুণের। মঙ্গলবার সকালে ঘটনায় চাঞ্চল্য ছড়ালো সুতির গোপালগঞ্জ এলাকায়। জানা গেছে, গোপালগঞ্জের বাসিন্দা বছর 18-র হাসিবুল হক শারীরিকভাবে অক্ষম হওয়া সত্ত্বেও মাঝে মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পাশেই রেললাইনের ধারে বসে থাকতেন। এদিন সকালেও তিনি রেললাইনের পাশে থাকার সময় ট্রেনের ধাক্কায় গুরুতরভাবে আহত হন। বেশ কিছুক্ষণ পরে তাকে পরিবারের সদস্যরা দেখতে পেয়ে রক্তাক্ত অবস্থায় মহেশাইল ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। তারপরে যখন ট্রেন এসছে তখন ট্রেনে হয়তো পাথরের সাথে বসেছিল, তখন একটু বুঝতে পারেনি। হয়তো বুঝতে পারলে হয়তো নেমে যেত, হয়তো নামতে পারতো, তো না শুনতে পাইনি। তখন ট্রেনে আঘাত লেগেছে, আঘাত লাগার পরে মাথার এই জায়গাটা কেটেছে আর চোখের হয়েছে, নিচে পড়েছিল, পাথর থেকে নিচে ঘাসে পড়েছিল।